তুমি নতুন এসেছো? আজকে নতুন এসেছো আমাদের বাড়ি? তোমার ছোট্ট একটা বুনু আছে, বুনুর কাছে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে। আমাদের বাড়িতে কি নতুন? হ্যাঁ, ওই যে ববলে ববলে ববলে। দেখো বন্ধুরা, আজকে আরেকজনকে নিয়ে এসেছি। একেও কিন্তু আমরা হ্যান্ড ফিট করাবো। আর হ্যান্ড ফিট করানোর পর কিন্তু একেও ট্রেন করব। ট্রেন করার পরে দেখাবো যে কতটা এরা পোষ মানে। মানুষদেরকে তো অনেক করে তোমরা ভালোবাসা দাও, ওরা তো পোষ মানতে পারে না। কিন্তু এরা অবলা জীব। এরা কিন্তু একটু আদর ভালোবাসা পেলেই পোষ মেনে যায়। তারপর যা বলবে তাই কিন্তু শোনে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো বন্ধুরা, আমি কিভাবে ছোট ছোট বেবি চিক্সদের হ্যান্ড ফিট করাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওটা পুরো দেখে আসতে হবে। আর আপনি যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে দেখেন তো অবশ্যই ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে পরে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।